আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। কোরবানির ঈদ চলে আসছে অতি সন্নিকটে এবং ঢাকার আশেপাশে যে সকল ক্যাটেল ফার্মগুলো আছে সেগুলোতে অলরেডি কেনাবেচা শুরু হয়ে গেছে। হাটগুলো জমে ওঠা শুরু হয়ে গেছে, কারণ কোরবানির বাকি আছে আর মাত্র 6 দিন। সো আমি আছি এখন ওয়েলথটেক অ্যাগ্রোতে। ওয়েলথটেক অ্যাগ্রো মোহাম্মদপুর বেরিবাদ এরিয়াতে একটি ক্যাটেল ফার্ম ওনারা গড়ে তুলেছে। এখানে অসাধারণ সুন্দর গরু। সো আমি এখন আছি ওয়েলথটেক অ্যাগ্রোতে। ওয়েলথটেক অ্যাগ্রোতে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আমি এখন দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এখন তাদের খুবই পিক আওয়ার। এখন বেচাকেনা চলতেছে খুব ভালো, খুব সুন্দরভাবে চলতেছে। তো আমি চেষ্টা করব সব পসিবল তাদের যত সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে গরুর, সেগুলো আপনাদের সামনে প্রদর্শন করার জন্য। সো এখানে তাদের সব কালেকশনগুলো এখানে দেখা যাচ্ছে। প্রথমেই এটার ভিতরে এন্টার করার সাথে সাথেই আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে একটি মুর্রা মহিষ। সো এখানে এন্টার করার সাথে সাথে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা মুর্রা মহিষ দেখতে পাচ্ছি। এখানে তাদের ডিসপ্লে করার জন্য গরুগুলোকে বের করা হচ্ছে। আমার একটু ভয় লাগতেছে। এটা একটি ছোট্ট ভুট্টি টাইপের হাসা। এখানে একটি অ্যালবিনো বাফেলো রাখা আছে। এখানে একটি অনেক সুন্দর অ্যালবিনো বাফেলো। ওয়াও, এখানে একটি সিদ্ধি জাতের গরু রাখা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর এই সিদ্ধি জাতের গরুটি। ওয়াও, এটা শিংটা সেই, এটা চোখগুলো সেই, অনেক সুন্দর এই গরুটা। দেখা যাচ্ছে হরিয়ানা। আচ্ছা, এখানে এক আঙ্কেল আমাকে সাহায্য করলো। এটা হরিয়ানা জাতের গরু। অসাধারণ সুন্দর গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশে আছে একটি অস্ট্রাল জাতের গরু। অ্যাকচুয়ালি এখানে দুইটা আছে অস্ট্রাল জাতের গরু। এখানে একটা আছে আর একটা আছে এইখানে। এগুলোর গা এত সুন্দর চকচক করতেছে, জাস্ট বলার মতো না। অস্ট্রাল গরু, হ্যাঁ। এখানে দেখতে পাচ্ছেন এটা হাসা গরু। এই হাসা গরুটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে। ওইখানে আরেকটা আছে, ওইটা মনে হয় ক্রস না, ওটা অস্ট্রাল হাসা। আচ্ছা, অস্ট্রেলিয়ান গরুর মধ্যে হাসা, অসাধারণ। এখানে দেখা যাচ্ছে একটি লাল শাহিওয়াল। এটার ফিটনেসটা অসাধারণ, দেখতে অনেক কিউট গরুটা। অসাধারণ সুন্দর গরুটি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটি দেখা যাচ্ছে গরু, অসাধারণ সুন্দর। এখানে গরুগুলো আসলে বিশাল বিশাল সাইজের। একটা গরু বিশাল বিশাল সাইজের। এখানে দেখা যাচ্ছে, ও এটা তো সেই লেভেলের পাগলা মনে হচ্ছে। এখান থেকে গুঁতা দিতে আসতেছে আমাকে। ওকে, এখানে কিছু ছোট ছোট গরু আছে। এগুলো সম্ভবত ভুট্টি গরু, ছোট জাতের একেবারে দেশাল গরু এগুলো। এখানে কিছু আছে ছোট ছোট গরু আপনারা দেখতে পাচ্ছেন। সো ওদের এইখানে সম্ভবত এটা ওদের সেলস সেন্টার, কারণ এখানে গরুর সংখ্যা খুবই কম। খুবই কম বলতে ওরা জাস্ট ডিসপ্লে করতেছে, সেল করতেছে, আবার নিয়ে আসতেছে, ডিসপ্লে করতেছে, সেল করতেছে, আবার নিয়ে আসতেছে। এখানে ওদের ডিসপ্লেতে কম গরু, কিন্তু প্রতিটা গরু দেখার মতো, প্রতিটা গরু দেখার মতো। এখানে এগুলো হাসা গরু, এগুলো প্রতিটা গরু অ্যাকচুয়ালি দেখার মতো। বিশেষ করে আমার তো এই গরু পছন্দ হয়ে গেছে। অসাধারণ সুন্দর গরুটা। ওয়াও,
ফ্রেন্ডলি গরু, অসাধারণ অসাধারণ সুন্দর। যেমন এটার গায়ের গঠন, যেমন গায়ের রং, তেমন কুজ, সব কিছু অনেক সুন্দর। এখানে একটা আরসিসি রয়েছে। রেড চিটাগাং বুল। মুর্রা মহিষটা বিশাল সাইজের। এখানে হচ্ছে কিছু গরু এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। এখানে যে গরুগুলোকে ডিসপ্লে করে রাখা হয়েছে প্রতিটা গরুই অসাধারণ সুন্দর। এগুলোর এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে চারটাই হচ্ছে শাহিওয়াল জাতের, সম্ভবত দেখে শাহিওয়ালই মনে হচ্ছে, এবং এইগুলোর সাইজ অসাধারণ সুন্দর, গায়ের রং, চেহারার গঠন সব কিছু অসাধারণ সুন্দর। ওকে, সো এখানে দেখা যাচ্ছে একটি বিশাল সাইজের অস্ট্রাল গরু। তুমি কিছু বলতে চাও? বলো, কিছু বলো। জাস্ট আমার মাইক্রোফোন খেয়ে ফেলো না। হ্যাঁ, ওকে, সো হচ্ছে এটা বিশাল সাইজের একটা অস্ট্রাল জাতের গরু। এটা দেখতে অসংখ্য সুন্দর লাগতেছে। এটার হাইট এবং হচ্ছে ওয়েট, এটা মানে অসাধারণ সুন্দর, দেখার মতো, চোখে পড়ার মতো। আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা ভাইয়া, হচ্ছে আপনাদের ওয়েলটেক অ্যাগ্রোতে আপনারা হচ্ছে এই বছর কি করে হচ্ছে সেলিংটা করতেছেন? আমরা তো সব মানে ঠিকা, কোনো ওইটা না, সব ঠিকা? হ্যাঁ, সব ঠিকা। ও আচ্ছা, কাস্টমার পছন্দ করবে, পছন্দের উপরে দাম। আচ্ছা, এমনিতে কি আমাকে বলা যায় যে হচ্ছে আপনাদের এখানে এবছর সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার এখানে আসতে পারবে? আমাদের এখানে ধরেন 14-15 লাখ টাকা দামের গরু আছে, আবার নিম্নে আছে 70,000। 70,000, তার মানে হচ্ছে 70,000 টাকা যদি কারো বাজেট হয় সে আপনার এখানে আসতে পারবে। আচ্ছা, আপনি আপনার দর্শকদের জন্য কিছু বলবেন, কাস্টমারদের জন্য? হ্যাঁ, কাস্টমার আসবে আমাদের এখানে। ধরেন বড় গরু থেকে মিডিয়াম সব ধরনের গরু আছে। 70,000 থেকে শুরু করে ধরেন 1,90,000, 80,000, এরপরে 1,20,000, 1.5 লাখ, এরপরে আবার 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, মানে সব ধরনের সব আইটেমের গরু আছে। আপনার এখানে গরুর কালেকশনগুলো অনেক সুন্দর। জি জি, ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ। সো আমি হচ্ছে ভাইয়ার সাথে কথা বললাম। ভাইয়া জানালেন যে হচ্ছে এটা হচ্ছে ওয়েলটেক অ্যাগ্রো অ্যাকচুয়ালি হচ্ছে সেলস সেন্টার। এখান থেকে হচ্ছে তাদের অন্য একটি খামারের গরু রাখা হয় এবং ওইখান থেকে এখানে হচ্ছে গরু এনে এখান থেকে অ্যাকচুয়ালি সেল করা হয়। সো আমি হচ্ছে ওয়েলটেক অ্যাগ্রোর সকল এখানকার কালেকশনগুলো দেখলাম। এখন আপাতত যতটুকু দেখেছি আমার কাছে অনেক ভালো লাগছে। সো আপনারা চাইলে আসতে পারেন এখানে এবং হচ্ছে আপনার পছন্দের কোরবানির পশুটি এখান থেকে নিতে পারেন। সো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।